আজকে তৈরি করব ফাস্ট ফুড স্টাইলের চিকেন স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটি কতটি মজাদার হয়ে থাকে আমরা কম বেশি সবাই জানি, আর এটি একদম ঘরোয়াভাবে তৈরি করা পারফেক্ট একটি চিকেন স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটি তৈরি করার জন্য আমি ফার্স্টেই একটি বোলে কিছুটা চিকেন, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর লবণ দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। মাংসটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার পর আমি এখন মাংসটাকে হাত দিয়ে একটু চেপে চেপে ঝুরু ঝুরু করে নিচ্ছি, যাতে মাংসটা খুব সুন্দরভাবে মিশে যায়। এখন আমি এর ভেতর ইউজ করছি গাজর কুচি, শসা কুচি, আরও দিব কিছুটা পরিমাণ টমেটো কেচাপ, আর দিব মেয়োনিজ। এই মেয়োনিজটা কিন্তু আমার ঘরে তৈরি করা একদম পারফেক্ট মেয়োনিজ। চাইলে এই রেসিপিটি দেখে নিতে পারেন, আমার পেজে পেয়ে যাবেন। এখান থেকে আমি 4 টেবিল চামচের পরিমাণ মেয়োনিজ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ি আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আমার কাছে ভালো লাগে তাই আমি চিনিটা এখানে ইউজ করছি। আপনারা চাইলে ইউজ করতে পারেন, ইউজ না করলেও কোনো সমস্যা নেই। এখন সবগুলো উপকরণকে আমি খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, ফলো এবং শেয়ার করবেন। এখন স্যান্ডউইচ বানানোর জন্য আমাদের মেইন যে ইনগ্রেডিয়েন্টস পাউরুটি। এখন আমি ব্রেডগুলোকে একটা নাইফের সাহায্যে পাশের যে শক্ত অংশটা থাকে সেটি কেটে নিব। চাইলে এটি কেটেও নেওয়া যায়, আর না চাইলে এটি সহ স্যান্ডউইচটি তৈরি করা যায়। আমি এটি কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য আমি ব্রেডের চারপাশ থেকে যে শক্ত অংশটা থাকে এটি কেটে নিচ্ছি। এটি ফেলে না দিয়ে হালকা একটু চুলায় কয়েক মিনিটের জন্য ছেঁকে নিয়ে গুঁড়া করে নিলেও কিন্তু এটি ব্রেড ক্রাম্বস হিসেবে ইউজ করা যায়। এখন আমি এখান থেকে 1 পিস পরিমাণ পাউরুটি নিয়ে তার উপরে আমি যে মাংস এবং সমস্ত উপকরণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে আমার পরিমাণ মতো পুর দিয়ে আমি আরেকটা পাউরুটি উপর দিয়ে একটু চেপে দিচ্ছি। এখন একটি নাইফের সাহায্যে মাঝ বরাবর আমি সমানভাবে কেটে নিচ্ছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই স্যান্ডউইচটি কতটি লোভনীয় হয়েছে। আর ঘরে তৈরি করলে আপনি ইচ্ছা মতো আপনার পছন্দ মতো পুর দিয়ে খেতে পারবেন, এবং এই স্যান্ডউইচটি তৈরি করতে বেশি ঝামেলা লাগে না এবং খুব দ্রুত সময়ে তৈরি করে ফেলা যায়, এবং বিকালের স্ন্যাক্সে এই স্যান্ডউইচটি একদম পারফেক্টভাবে হয়ে যায়। সো চাইলে এভাবে একদম অল্প উপকরণে ঘরোয়া পদ্ধতিতে স্যান্ডউইচটি তৈরি করে খেতে পারবেন। আর কেমন হলো অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবেন না। কারা কারা এই চিকেন স্যান্ডউইচটি এভাবে তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আবারও বলছি, রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।